আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মাঝে বরাবর মতো আমি নতুন ভিডিও নিয়ে আছি। জ্যাক A5 অনলি এক প্রোগ্রাম দেখাবো, মাস্টার রিসেট। এটা তো উপরের রিসেট সবাই জানেন, আমি অনলি মাস্টার রিসেট দেখাবো। তা আমাদের অনেক বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, অসংখ্য অসংখ্য তাদের ধন্যবাদ। তাই আমাদের যেই সব আমার বন্ধুরা অনেক সাবস্ক্রাইব করেন না, তাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনি ভিডিও দেখতে পারবেন। তো একটা ভিডিও আপনি দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। একটা ভিডিও আপনি ফুল কমপ্লিট করবেন, তা আপনি অনেক কিছু শিখতে পারবেন। ফার্স্ট টাইম মেশিনের সুইচ অফ করবেন, এবার আপনি পি বাটন চাইপে ধরে মেশিনে পাওয়ার দেবেন। এই জায়গায় আছে কত প্রোগ্রাম, আমি এই জায়গায় 60 162 11 165 2115 এই মাস্টার রিসেট পি বাটন ওর সাইড পে ধরবেন। তো আপনাদের এই মাস্টার রিসেট দেখতে পারলেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো আমাদের ভিডিও আপনি দেখবেন, তা আপনি আইডিয়াই যাব। হাফ দেখলে কিছুই শিখতে পারবেন না। এই আজকে যে আমাদের এই ভিডিওটার ভিতরে আপনি মাস্টার রিসেট শিখে গেছেন। তো আজকে ভিডিও এইটা আমি শেষ। আল্লাহ হাফেজ।